गुड मॉर्निंग क्लास थ्री आज के तुम्हारे कंप्यूटर क्लास नेब आज के कंप्यूटर क्लास विंडोज ऑपरेटिंग सिस्टम शेष अंशटुकु पढ़ा एर आगे दो वीडियोते तुम्हारे कंप्यूटर क्यों ऑन करते हैं क्यों ऑफ करते हैं विंडोज ऑपरेटिंग सिस्टम सम्पर्क डिटेल्स आलोचना करेछिलाम आशा करी तुम्हारा प्रत्येके से वीडियोगुलो देखेछो। आज के पार्ट थ्री ते तुम्हारे साथ आलोचना करब विंडोज सेवन विस्तारित सम्पर्के अर्थात विंडोज सेवन सम्पर्के जो विस्तारित आलोचना करब से कंप्यूटर विंडोज सेवन क्यों काज करे सेटा आज के जानबो। तुम्हारा तुम्हारे बोईटा खोलो देखो तुम्हारे कि कंप्यूटर क्यों ऑन करते हैं तै तो कंप्यूटर ऑन करारे तुम्हारा कि देखते पा सेटाई आज के जानबो। कंप्यूटर जख तुम्हारा ऑन करो से ऑन करारे किन्तु कंप्यूटर मॉनिटर जो प्रथम स्क्रीन टी फुटे उठबे तुम्हारे चोखे सामने से बला है डेस्कटॉप कि बला है डेस्कटॉप। ये डेस्कटॉपटा फुटे उठल तुम्हारे सामने जे एलो सेखने एबार किछु किछु जिनिस थाके सेई मनिटरे आमरा कि कि देखते पाई सेटाई आज के जानबो। देखो एखाने आमी एकटा मनिटरेर छवि एकेछि से स्क्रीनटार छवि एकेछि ताहले ई पुरो जे मनिटर जे स्क्रीनटा ताके कि बले बोललाम देखो आमी लिखेछि डेस्कटप तै तो कि बले एटाके बला हय डेस्कटप। तो एई डेस्कटपे सामने देखबा एई रकम धरनेर एकटा छवि थाकबे बैकग्राउंड ब्लू कलर अर्थात नील रंग तुम जो कलर करते चाओ से कलर तो पढ़ाई जाए से तुम्हारे पर बोलो क्यों परिवर्तन करा जाए। तो ये सामने जो छवि फुटे उठे चित्रता जो एखे इंके हलो विंडोज सेवन लोगो ठीक है ये लोगोटा क्योंकि तुम्हारा देखते पा एड़ाओ मॉनिटर स्क्रीन और जिन देखा जाए हलो कि बाम दिखे तुम्हारा देखते पा छोटो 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 कि छबि मत अंश से छोटो छोटो जो छविगुलो सेगुलो हलो एक एक आईकन ठीक है। एछाड़ाओ तुम्हारा देखते पा माउस पॉइंटर छोटो एक तीरचिह मत अंश तुम्हारा देखते पा से हलो माउस पॉइंटर। एछाड़ाओ नीचे दिखे सरु लम्बा आयतकार एक अंश थाके एकदम नीचे दिखे से बला है कि बला है टास्क बार बोझा गेलो। ताहले आमरा कि देखते पाबो एइबार आसे विस्तारित आलोचन प्रथम माउस पॉइंटर तुम्हारा देखते छोट एक तीरचिन्ह मत अंश से बला है माउस पॉइंटर। यहाँ की पड़े बोल तो जो छोटे जो माउस थे से माउसटा के जो घोरई तक माउस पॉइंटर की है एदिक ओदिक जतायात करे एर सहाजे नाना धरण क्या करते कि टाइप करते छवि आकार क्षेत्र विभिन्न क्षेत्र क्योंकि माउस पॉइंटर हमें सहाज्य करे बोझा गया। तो माउस पॉइंटर की क्ज एरपर कि रही है आईकन कि बोलना आईकन ये छोट छोट जो छबिर मत अंशगुलो देखते पाई एगुलो के बला है आईकन। एखाने प्रचुर आईकन तुम्हारा देखते पा ठीक है एगुलो एक एक हलो कम्प्यूटारे प्रोग्राम एगुलो हलो किन्तु एक एक एप्लीकेशन सफ्टवेयर अर्थात कम्प्यूटारे इन्स्टल करा एप्लीकेशन सफ्टवेयर। किन्तु एखाने आमी देखो तीनटे आईकने नाम लिखे कि कम्प्यूटर डकुमेंट्स रिसाइकल बिल एछाड़ाओ किन्तु आरो अनेक आईकन किन्तु थाके बोझा गेलो। ताहले एबार आसि प्रथमे कम्प्यूटर आईकनटा सम्पर्के कम्प्यूटर आईकनटा कि बोलो तो आईकनटाते तुमि जदि डबल क्लिक करो ताहले आईकनटा ओपेन हो जाबे तोमादेर सामने आर ओपेन हो गेले एखाने देखते पाबे कम्प्यूटारे जे जाबतीयो तथ्य सेगुलो किन्तु एखाने এই কম্পিউটার আইকনে কিন্তু স্টোর করা থাকে অর্থাৎ সঞ্চয় করা থাকে। তোমরা যদি এই কম্পিউটার আইকনটাকে ওপেন করো তাহলে দেখতে পাবে যে এর ভিতরে বিভিন্ন ড্রাইভে ভাগ করা রয়েছে কি কি ড্রাইভ সি ড্রাইভ ড্রাইভ ডি ড্রাইভ ই ড্রাইভ বিভিন্ন ড্রাইভে কিন্তু আমাদের যে বিভিন্ন কাজ করাবে বিভিন্ন যে তথ্যগুলো এছাড়া কম্পিউটারের যে বিভিন্ন সিস্টেমগুলো সেগুলো কিন্তু সবই এই ড্রাইভে আলাদা আলাদা করে ফোল্ডার করে কিন্তু সঞ্চিত করা থাকে বোঝা গেল। अच्छा तारपर देखो नेक्स्ट आसछे डकुमेंट्स डकुमेंट्स आईकनटाते किन्तु जदि तुम्हारा डबल क्लिक करो ताहले एटा ओपेन हो जाबे। ओपेन होवार पर तुम्हारा देखते पाबे आमरा धरो विभिन्न धरनेर जे काज करी विभिन्न जे डेटा आमरा स्टोर करी धरो तुम्हारा कोनो एकटा छबि आंकले सेटाके तुम्हारा स्टोर करे राखते पारो बा धरो तुमि किछु लेखा लिखले कोनो प्याराग्राफ लिखले बा किछु लिखले सेगुलो किन्तु स्टोर करे राखते पारो अर्थात विभिन्न छबि विभिन्न गान हाँ थेके शुरु करे विभिन्न लेखा विभिन्न সবকিছুই কিন্তু বিভিন্ন গেমস সবকিছুই কিন্তু এই ডকুমেন্টস আইকনে সেভ করা থাকে বোঝা গেল। তারপর নেক্সট আসছে হলো রিসাইকেল বিন এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা আইকন। রিসাইকেল বিন কি বলতো অনেকটা ডাস্টবিনের মতো আমাদের বাড়িতে যে সমস্ত অপ্রয়োজনীয় জিনিসগুলো থাকে সেগুলো আমরা কি করি সেগুলো একটা নির্দিষ্ট জায়গায় ফেলে দিই তাই তো ডাস্টবিন বলা হয় তাকে সেখান থেকে আবার আমরা বাইরে ফেলে দিই
কম্পিউটারের ডাস্টবিন হলো এই রিসাইকেল বিন। ধরো তোমার যেটা প্রয়োজনীয় নয়, যেটা মনে করছো যে আমার কম্পিউটারে না থাকলেও চলবে, সেটা কিন্তু তুমি ডিলিট করে যখন দিচ্ছ, সেই ডিলিট করে দেওয়ার পর সেটা রিসাইকেল বিনে গিয়ে জমা হচ্ছে, বোঝা গেল? আবার যদি তুমি মনে করো যে সেটা আমার প্রয়োজন, তাহলে এই রিসাইকেল বিনে তুমি ডাবল ক্লিক করবে, সেইখানে যাবা। এই রিসাইকেল বিনে ঢোকার পর যেটা তুমি আবার পুনরায় রিস্টোর করতে চাইছো, অর্থাৎ পুনরায় যদি সেটাকে আবার ফিরিয়ে আনতে চাও, তাহলে রিসাইকেল বিন থেকে কিন্তু সেটাকে সহজেই আবার তুমি কি করতে পারবে, তোমার কম্পিউটারে ফিরিয়ে আনতে পারবে। তাহলে বোঝা গেল যে রিসাইকেল বিনের কাজ কি? আমাদের কম্পিউটারে অপ্রয়োজনীয় যে সমস্ত কাজ, যে কাজগুলো তুমি করেছো, তুমি মনে করছো যে আমার আর প্রয়োজন নেই, সেটা তুমি রিসাইকেল বিনে দিয়ে দিতে পারো, বোঝা গেল? সেটা কি হবে, রিসাইকেল বিনে গিয়ে সঞ্চিত হয়ে থাকবে ডিলিট হয়ে যাওয়ার পরে। আচ্ছা, তাহলে আইকনগুলো সম্পর্কে আশা করি বোঝা গেল। নেক্সট আসছি এই যে এই টাস্ক বারটায়, এই টাস্ক বারে কি কি থাকে বলতো? তিনটে পার্টে ভাগ করা থাকে টাস্ক বার। কি কি? একটা হলো স্টার্ট বাটন থাকে, একটা হলো কুইক লঞ্চ বার থাকে, আর তিন নম্বর থাকে হলো সিস্টেম ট্রে বা নোটিফিকেশন এরিয়া। প্রথমেই আসি স্টার্ট বাটনের কথায়। দেখো, যখন তোমাদেরকে আমি বলেছিলাম কম্পিউটার কিভাবে অফ করতে হবে, সেখানে তখন কি বলেছিলাম? প্রথমে স্টার্ট বাটনে ক্লিক করলে স্টার্ট মেনু আসবে, সেখান থেকে শাট ডাউন অপশন আসবে এবং কম্পিউটারটা শাট ডাউন করলে অফ হয়ে যাবে, তাই তো? তাহলে স্টার্ট বাটনে যদি ক্লিক করো তাহলে কি কি আসবে বুঝতে পারছো? সেখান থেকে স্টার্ট মেনু আসবে, শাট ডাউন অপশন আসবে, কম্পিউটারকে অফ করা যাবে। এছাড়াও স্টার্ট বাটনে ক্লিক করলে অল প্রোগ্রামস বলে একটা লেখা আসবে। তোমাদের যদি কম্পিউটার থাকে কারোর বাড়িতে তাহলে দেখবে, কিংবা আমি যখন প্র্যাকটিক্যাল করাবো তখন সেগুলো আমি তোমাদেরকে আরেকবার দেখিয়ে দেবো, এখন তো দেখানো সম্ভব হচ্ছে না, তোমরা শুনে রাখো। স্টার্ট বাটনে ক্লিক করলে অল প্রোগ্রামস বলে একটা লেখা আসবে, সেই অল প্রোগ্রামসে ক্লিক করলে বিভিন্ন ধরনের কাজগুলো চলে আসবে। কি কি? যেমন ধর, তুমি যদি ধরো ছবি আঁকতে চাইছো তাহলে পেইন্ট আসবে, এছাড়াও ধরো তুমি কিছু লিখতে চাইছো তাহলে এমএস ওয়ার্ড আসবে, ক্যালকুলেটার আসবে, বিভিন্ন সব কিছুই তুমি এই অল প্রোগ্রামস থেকে কিন্তু পেয়ে যাবা। বিভিন্ন যে কাজগুলো তুমি করতে চাইছো সেখানে কিন্তু পরপর তুমি যদি অল প্রোগ্রামসে ক্লিক করো তাহলে পরপর একটা পেজ বা লিস্ট চলে আসবে তোমাদের সামনে, যে তোমরা কি করতে চাইছো, বোঝা গেল স্টার্ট বাটনের কি কাজ? তারপরেই ঠিক আছে কুইক লঞ্চ বার, এখানেও কিন্তু বিভিন্ন প্রোগ্রাম বাটন থাকে, সেই প্রোগ্রাম বাটনে ক্লিক করলে আমরা সেই সমস্ত কাজগুলো করতে পারি। এখানে ধরো ইন্টারনেট এক্সপ্লোরার থেকে শুরু করে বিভিন্ন ধরনের এখানে ফাংশন থাকে, সেগুলো তোমরা বিস্তারিত বড় হয়ে আরো জানতে পারবে। এই বারটাকে কি বলা হয়? কুইক লঞ্চ বার, সেটা তোমরা এখন জেনে রাখো। এছাড়াও আরো কি রয়েছে? এছাড়াও রয়েছে সিস্টেম ট্রে বা যাকে আমি কি বললাম নোটিফিকেশন এরিয়া। এইখানে তোমরা কি কি দেখতে পাবে? এখানে দেখতে পাবে তোমরা, দেখো ডেট টাইম, এখানে যেমন একটা ডেট লিখে রেখেছি বা টাইম লিখে রেখেছি, এছাড়াও আরো বিভিন্ন রকমের কিন্তু ইউটিলিটি প্রোগ্রাম এখানে থাকে। ইউটিলিটি প্রোগ্রাম বলতে কি? ধরো তুমি কম্পিউটারে পেন ড্রাইভ অ্যাটাচ করলে কম্পিউটারের সাথে, তাহলে সেই পেন ড্রাইভ যে অ্যাটাচ করলে সেটা সিম্বলটা তুমি এখানে দেখতে পাবে। এছাড়াও ধরো অ্যান্টিভাইরাস সফটওয়্যারের যে আইকনটা সেটা এখানে থাকে, বা ধরো যদি তুমি ব্লুটুথ যদি কানেক্ট করাও সেটাও কিন্তু এখানে তোমরা দেখতে পাবে, বোঝা গেল? তাহলে সিস্টেম ট্রে বা নোটিফিকেশন এরিয়ায় কি কি থাকে আশা করি বুঝতে পেরেছো। এছাড়াও আরো একটা জিনিস তোমাদেরকে বলবো, ধরো তোমরা কোনো একটা পেজ খুলে কোনো কাজ করছো, তার পাশাপাশি আরো একটা কোনো কাজ করা তোমাদের প্রয়োজন পড়েছে, তখন কি করবে? যে পেজে তোমরা কাজটা করছিলে সেটাকে তো কাজটা অর্ধেক করে তো তোমরা কেটে দিতে পারো না। কেটে দিলে কি হবে? যতক্ষণ যে কাজটা করে এলে সেটা পুরোটাই নষ্ট হয়ে যাবে, তো সেটাকে তো আমরা সেভও করবো না, আরো কাজ করা বাকি, তখন আমরা কি করবো? সেটাকে মিনিমাইজ করে আমরা সেটাকে রেখে দেবো, বা যে তারপরে যে কাজটা করতে চাইছি সেই কাজটা করে নেবো। সেই কাজটা করা হয়ে গেলে আবার কি করবো? ওই মিনিমাইজ বাটনটাই যদি আবার মিনিমাইজ হয়ে ছোট হয়ে গেল সেটাতে যদি আবার ক্লিক করি, আবার যে কাজটা আমরা করছিলাম সেটা পুরোটা আমাদের স্ক্রিন জুড়ে চলে আসবে। তাহলে এই যখন যে মিনিমাইজ করে দিলাম অন্য কাজ করব বলে, যে আমি কাজটা করছিলাম সেটা মিনিমাইজ করে দিলাম, সেটা যখন মিনিমাইজ করে দিলাম তখন কোথায় এসে সেটা সঞ্চিত হবে? সেটা কিন্তু তখন এই কুইক লঞ্চ বারে এসে থেকে যাবে, ঠিক আছে? তুমি ধরো একটা কাজ করছো, সেটা করতে করতে মিনিমাইজ করলে এখানে এসে থেকে গেল, এখান থেকে আবার যখন এখানে ক্লিক করবা তুমি তখন সেই তোমার সামনে আবার পেজটা ওপেন হয়ে যাবে, বোঝা গেল? তাহলে এই যে ডেস্কটপ সম্পর্কে তোমাদেরকে যে বিস্তারিত জানালাম আশা করি তোমরা সেটা বুঝতে পেরেছো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি তোমাদের কাছে আমি বিষয়টা পরিষ্কার করতে পেরেছি। তোমরা এই ভিডিওটা বাড়িতে দেখো, এই সংক্রান্ত যে প্রশ্ন উত্তর দেবো সেটা আমাকে হোয়াটসঅ্যাপ করো আনসারটা করে। আবার নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সামনে আসবো। আজ এই পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো, টাটা।